এই দেখো নতুন সদস্য, এখন সবাই দুধ খেতে ব্যস্ত। দেখো কিরে, এদিকে তাকা, 5টা বাচ্চা আছে এখানে। দেখো কি সুন্দর না? কালকে আমি বৌদিদের বাড়িতে এসেছিলাম, তখন ওদেরকে দেখলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। তখন ওরা এত দুষ্টুমি করছিল, মানে ওদের ভিডিও করাই যাচ্ছিল না। তো আমি ভাবলাম যে সকালবেলা গিয়েই করব। দেখো উরে বাবা, এই দেখো দেখো মারপিট, দেখো দেখো খাওয়ার জন্য মারপিট। দেখো কে আগে খাবে, আর এমনি তো মন দিয়ে খেয়েই যাচ্ছে। দেখো কি অত্যাচার করছিস রে তোরা মাটার উপর। হুম, দেখো কি সুন্দর না? ও প্রচন্ড মারকুটে, শুধু মারবে। তো খেয়েই চলেছে। এই যে ওইদিকে একজন, ও তো একদম একা একা নিজের মতো। কি সুন্দর দেখো। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কিন্তু, এই নতুন নতুন ছোট ক্ষুদে সদস্যদের দেখে। আমি জানি সবারই খুব ভালো লাগবে, কারণ এত সুন্দর সুন্দর নতুন নতুন কিউট কিউট সদস্য। এই দেখো দেখো, ওর আবার মারপিট শুরু। দেখো অবস্থাটা দেখো, মানে ও ওকে ঢুকতে দেবে না আর ও ওকে খেতে দেবে না। দেখো পা তুলে দিয়েছে মাথার উপরে। দেখো অবস্থা দেখো এদের। দেখো দেখো, আরে ওকে ছাড়, ও তো মরে যাবে রে, ওকে চেপে ধরেছিস কেন? ওকে ছাড় বাবা, ওকে ছাড়, ওকে ছাড়, ওর গায়ের উপর থেকে সর। দেখো